হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল মম হুড। আজকে আমি বলবো বাচ্চাদের বারে বারে ঠান্ডা লেগে যায়। আমি একদম নিউবর্ন থেকে কিছুটা বড় টডলার পর্যন্ত বাচ্চাদের কথা বলছি। মানে একদম নিউবর্ন থেকে আমরা যদি জিরো ধরি তো সেইখান থেকে একেবারে 2-2.5 বছর পর্যন্ত বাচ্চাদের কথা বলছি যে এই সমস্ত এজ গ্রুপের বাচ্চাদের ঠান্ডা লাগার কারণ কি আর তার জন্য আমরা কি কি করতে পারি। আরো আলোচনা করব কিছু মিথ নিয়ে, যেই কথাগুলো আমরা শুনে আসছি অথচ সেইগুলো একেবারেই সত্যি নয় বা সেগুলো মেনে চলার কোনো কারণই নেই। তো এই ব্যাপারগুলো নিয়ে আজকের আলোচনা। আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন রয়েছে ওটা প্রেস করে দিও, তাহলে ভিডিওগুলো পরপর তোমাদের স্ক্রিনে আসতে থাকবে। তাছাড়াও ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তাহলে একেবারে নিউবর্ন থেকে স্টার্ট করি। তো নিউবর্ন বেবির মায়েদের বলা হয় অনেক সময় যে মায়েরা যে খাবার খেলে ঠান্ডা লাগবে তার থেকে বাচ্চার হয়ে যাবে, এই ব্যাপারটার কোনো মানে নেই। আবার বলা হয় যে বাচ্চাদের যখন তোমরা ব্রেস্ট মিল্ক ফিড করাচ্ছ তখন যদি কলা খাও বা দই খাও তাহলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে, এটারও কোনো মানে নেই। বা অনেক সময় বলা হয় কি যে বাচ্চার মা যদি বেশি স্নান করে তখন বাচ্চার ঠান্ডা লেগে যাবে, বাচ্চার মায়ের যাতে যাতে ঠান্ডা লেগে যাবে তার থেকে বাচ্চার ঠান্ডা লেগে যাবে। বা এটা এরকম হতে পারে যে ব্রেস্ট ফিড করছে বলে মায়ের থেকে বাচ্চার ঠান্ডা লাগছে, কিন্তু এই সমস্ত কথাগুলো ভুল। এটার সাথে ডাইরেক্ট ঠান্ডা লাগার বাচ্চার কোনো কানেকশন নেই। এটা আমি কেন বললাম আমি ভালো করে বুঝিয়ে বলতে চেষ্টা করব। বাচ্চার মায়ের থেকে বাচ্চার ঠান্ডা লাগা আর অন্যান্য আশেপাশের লোকজনের কারোর ঠান্ডা লেগে থাকলে সেখান থেকে বাচ্চার ঠান্ডা লাগা দুটো একই ব্যাপার। কারণ এই যে এটা তো একটা ভাইরাসের এফেক্ট, তো এইটা আমাদের যে কোনো সময় হতে পারে। বাচ্চা মায়ের থেকেই ঠান্ডা লাগবে এটার কিন্তু কোনো মানে নেই, কারণ মায়ের হাঁচি কাশি থেকে কিন্তু এই ব্যাপারটা ছড়াতে পারে। সরাসরি বাচ্চার মা স্নান করলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে এটার কোনো মানে হয় না। এইটা যদি হয় যে বাচ্চার মায়ের ঠান্ডা লেগেছে কোনো কারণে, সেখান থেকে আমরা ঠিকঠাক হাইজিন মেনটেন করছি না, তখন কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। এইটা বাড়ির অন্য কোনো সদস্যের যদি ঠান্ডা লেগে থাকে সেই হাঁচি কাশি থেকে ঠান্ডার জীবাণুটা যখন ছড়াচ্ছে তখন কিন্তু বাচ্চার অবশ্যই ঠান্ডা লেগে যেতে পারে। তো এইটা বলা যেতে পারে যে কারোর হাঁচি কাশি বা সর্দি হলে বাচ্চার কাছ থেকে দূরে থাকা ভালো, তাছাড়া হাইজিন মেনটেন করা সব সময় প্রয়োজন রয়েছে। এবার আমি বলি কিভাবে হাইজিনটা মেনটেন করা যেতে পারে। নিউবর্ন বেবি যাদের, তাদের ক্ষেত্রে আমি বলবো সব সময় যে বাচ্চার মায়ের যদি ঠান্ডা লেগে থাকে বা জ্বর হয়ে থাকে বা এরকম কোনো অসুস্থতা রয়েছে তো তখন কিন্তু বাচ্চার থেকে যতটা সম্ভব আমরা দূরত্ব অন্য সময় বজায় রেখে চলতে পারবো ততটাই ভালো। যখন ব্রেস্ট ফিডিং বা কেয়ারিং এর ব্যাপার থাকছে তখন তো অবশ্যই মাকে থাকতে হচ্ছে। যখন ব্রেস্ট ফিডিং এর সময় আসবে তখন মায়ের কিন্তু সমস্ত জামা কাপড় ভালো করে চেঞ্জ করে আসা দরকার, যেটাতে হাঁচি কাশির সময় যে সমস্ত জীবাণু জামা কাপড়ে আটকে রয়ে যেতে পারে সেই জীবাণু থেকে বাচ্চার সমস্যা হতে পারে, সেইটা যাতে না থাকে তার জন্য জামা কাপড় চেঞ্জ করে কিন্তু আসা দরকার রয়েছে। আর সব সময় মাস্ক ইউজ করব। হাঁচি কাশি থেকে, হাঁচি কাশির যে জীবাণু সেইটা থেকে বাঁচানোর জন্য অবশ্যই আমরা হাঁচি কাশি হলে বাচ্চার সামনে মাস্ক ইউজ করব। সব সময় নিজেরা মাস্ক ইউজ করব। বাচ্চাকে কোনোভাবে কোনো কিচ্ছু আমরা একটা ঢাকা দিয়ে রেখেছি বা এরকম কিছু অনেকে করে, কিন্তু এটা একেবারে ঠিক নয়। বাচ্চাকে আমরা কোনো কিছু এভাবে ঢাকা দিয়ে রাখবো না, নিজেরা সব সময় মাস্ক পরে থাকবো। আর যেটা করব যে হাত ভালো করে ধোবো, হাত সব সময় সাবান দিয়ে ভালোভাবে হাত ধোবো। আর বাচ্চাকে ফিড করানোর যে সমস্ত জিনিসপত্র রয়েছে, স্পুন বলো, বাটি বলো, যাতে তুমি ফিড করাও বা বটল বলো, তো এই ধরনের কোনো কিছু দিয়ে ফিড করালে সেইগুলো যেন অবশ্যই একদম পুরোপুরি পরিষ্কার হয়। হয় স্টেরিলাইজ করতে হবে, মানে যে কোনো ভাবে স্টেরিলাইজ করতে হবে, স্টেরিলাইজার দিয়ে করতে পারো। তাছাড়া যেটা করতে পারো সেটা ওই জলে ফুটিয়ে ওটাকে ঠান্ডা করে নেওয়া যায়। আর বটল কখনোই, যেটা প্লাস্টিকের বটল ওগুলো কখনোই জলে ফোটানো উচিত নয়। এইটা কিন্তু আলাদা ওয়াশ, একটা বটল ওয়াশার পাওয়া যায়, একটা লিকুইড সোপ টাইপের, কিন্তু সেটা লিকুইড সোপ যেটা রেগুলার আমরা ইউজ করি তা নয়, কিন্তু বাচ্চাদের বটল ওয়াশের জন্য একটা আলাদা লিকুইড পাওয়া যায়। ওই লিকুইডটা দিয়ে কিন্তু বাচ্চার বটল আর সমস্ত খাবারের যা সমস্ত জিনিসপত্র দিয়ে খাওয়ানো হয় সেই সমস্ত জিনিসপত্র ওয়াশ করতে চেষ্টা করব। আর বাচ্চার মায়ের ঠান্ডা লাগলে বা বাচ্চার বাড়িতে কারোর ঠান্ডা লাগলে সবসময় চেষ্টা করব যতটা তার থেকে দূরে রাখা যায় বাচ্চাকে। যখন সামনে যেতে হবে তখন যাতে
প্রপার হাইজিন মেনটেন হয়েছে এটা আমরা খেয়াল রাখতে পারি। নেক্সট বলবো, বাচ্চা যেই জায়গাতে ঘুমোবে বা বাচ্চার যে বেড সেই জায়গাটা যেন খুব পরিষ্কার থাকে, বা বাচ্চার যে আমরা উপরে অনেক সময় কি হয় একটা পাতলা কাপড় বা পাতলা একটা টাওয়েল দিয়ে দেওয়া হয় বাচ্চার বেডের ওপরে, বা অনেক সময় বাচ্চার আমরা গায়ে ঢাকা দিই যেই টাওয়েলগুলো দিয়ে, সেই টাওয়েলগুলো কিন্তু ভীষণভাবে পরিষ্কার রাখতে হবে, তাতে যাতে কোনোভাবে কোনো ধুলো ময়লা না লেগে থাকে এটা কিন্তু আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো এইগুলো সবসময় ওয়াশ করা, বাচ্চার যে জামা কাপড় সেইগুলো ওয়াশ করা, প্রতিবার ফিডিং এর পরে যদি মায়ের ঠান্ডা লেগে থাকে আমি বলছি, সেক্ষেত্রে বাচ্চার কিন্তু জামা কাপড় মায়ের সামনে যখন আসছে তারপরে কিন্তু অন্য কেউ চেঞ্জ করিয়ে দিতে পারে, যাতে কোনোভাবে যদি ভাইরাসের এফেক্ট থেকে থাকে সেটা যাতে চলে যায়। তো এই ব্যাপারগুলো মেনটেন করলে মায়ের থেকে বাচ্চার ঠান্ডা লাগার সমস্যাটা কিন্তু অনেকটাই আটকানো যায়। এরপরে বলবো আর কি কি কারণে বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। আর একটা বড় কারণ হচ্ছে ডাইপার ভিজে থাকা। এই ডাইপার অনেক সময় ভিজে হয়ে যায় বা এটা চেঞ্জ করা হয় না, বারে বারে ডাইপার চেঞ্জ করার কথা হয়তো অনেকের মনে থাকে না, বা প্রপার হাইজিনটা মেনটেন হয় না, তখন কিন্তু ওই ভিজে ডাইপার পরে থাকতে গিয়ে বাচ্চার ঠান্ডা লেগে যায়, বা অনেকক্ষণ ধরে বিছানা ভিজে রয়েছে ওই অবস্থাতেই বাচ্চা রয়ে গেল, তাহলে কিন্তু বাচ্চার অবশ্যই ঠান্ডা লেগে যায়। আরো একটা ব্যাপার হয়, খাওয়ার সময় জামা কাপড়ে কোনো খাবার পড়ে গেলে বা জল পড়ে গেলে সেই জামা কাপড় যদি চেঞ্জ না করা হয়, ভিজে জামা কাপড় পরিয়ে বাচ্চাকে বসিয়ে রাখলে কিন্তু অবশ্যই বাচ্চার ঠান্ডা লেগে যাবে। আর এখানে একটা কথা বলি, প্রথম বছরে বাচ্চার প্রথম বছর বয়স যে 1 বছর বয়স পর্যন্ত বাচ্চার কিন্তু 8 থেকে 10 বার ঠান্ডা লাগাটা খুব স্বাভাবিক ঘটনা, এটা কিন্তু হয়েই থাকে, এটা নিয়ে খুব একটা কিছু ওরির হওয়ার নেই যে বারে বারে ঠান্ডা লাগছে। এই সময়টা লাগে অ্যাডজাস্ট হতে, এই নেচারের সাথে অ্যাডজাস্ট হতে এই সময়টা অনেক সময় বাচ্চাদের লেগে যায়। আর এই যে সিজন চেঞ্জের সময়, এই সময়টাতে কিন্তু বাচ্চাদের ভীষণ রকম সাবধানে রাখতে হয়, তার কারণটাও এটা আস্তে আস্তে অ্যাডজাস্ট করতে করতে কিন্তু সময় লাগে, আর এই সময়টা বাচ্চাদের দেওয়া দরকার রয়েছে। সিজন চেঞ্জের সময় একটু আধটু ঠান্ডা বাচ্চাদের লাগবেই, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, বা হাইজিনটা মেনটেন করলে আস্তে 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 নিজের থেকেই কমে যাবে। নেক্সট বলবো আরো একটা ব্যাপারে বাচ্চাদের ভীষণ ঠান্ডা লাগে, সরাসরি ফ্যানের হাওয়া বা সরাসরি কুলারের হাওয়া বা সরাসরি এসির যে সুইংটা যদি বাচ্চার দিকে করা থাকে, তাহলে সেই এসির হাওয়া সরাসরি লাগলে কিন্তু বাচ্চার অবশ্যই ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইগুলোতে কিন্তু সত্যি সত্যি বাচ্চার একদম ডাইরেক্ট ঠান্ডা লেগে যায়। তো এইটা আমরা খেয়াল রাখবো, বা স্নান করিয়ে ঘরে নিয়ে এসে বাচ্চাকে কিন্তু তারপরে যদি অল্প ভিজে গায়েও আমরা ফ্যান চালিয়ে দিই বা কোনো রকম কুলার বা এসি কিছু চালানো হয়ে থাকে, তখনও কিন্তু বাচ্চার ভীষণ রকম ঠান্ডা লেগে যায়। এই ব্যাপারগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এইটা কিন্তু আমরা আস্তে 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 মিনিট 10 সময় নেব, মিনিট 15 সময় নেব যে এই ফ্যান চালাতে বা এসি চালাতে বা কুলার চালাতে, আর একদম ডাইরেক্ট হাওয়াটাতে বাচ্চাকে কখনোই রাখবো না। একটু দূরে যেখানে হাওয়াটা যাচ্ছে অথচ একদম ডাইরেক্ট পৌঁছচ্ছে না, এই ব্যাপারটা করতে পারলে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগাটা অনেকাংশে কম হয়। আর লাস্টলি যে ব্যাপারটা বলবো সেই ব্যাপারটা হচ্ছে, কেউ যদি কোনোভাবে ধূমপান করে, বাড়ির কেউ যদি ধূমপান করে, তাহলে কিন্তু এই যে ধোঁয়া বাচ্চার নিঃশ্বাসের সাথে ভেতরে যাচ্ছে, আর এই যে পার্টিকেল গুলো রয়েছে, ধোঁয়ার যে পার্টিকেল গুলো রয়েছে সেগুলো যখন ভেতরে যাচ্ছে তখন কিন্তু বাচ্চার ভীষণ রকম অসুবিধে হয়, আর এটা থেকে কিন্তু ঠান্ডা লাগা, সর্দি, এটা অ্যালার্জি হয়ে যায়। তো অ্যালার্জি থেকে ঠান্ডা লাগা, সর্দি এরকম একটা ব্যাপার হয়। তো এইটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। তো কখনোই বাচ্চাকে ধোঁয়ার সামনে নিয়ে যাব না। এইটা হতে পারে কিন্তু স্মোক করলে হতে পারে, বা কোনোভাবে উনুনের ধোঁয়া থেকে হতে পারে, বা ধূপের ধোঁয়া থেকে হতে পারে। কখনোই বাচ্চার ঘরে আমরা মশার ধূপ যেটাতে ধোঁয়া হবে সেটা কিন্তু কখনো জ্বালাবো না, বা এমনি ধূপ যাতে ধোঁয়া হয় এটা কিন্তু কখনো ইউজ করব না। তো এইগুলো আমাদের মাথায় রাখতে হবে। আর স্মোকিং তো বাচ্চার সামনে অবশ্যই নয়। তো এই ব্যাপারগুলো আমাদের মাথায় রাখতে হবে যাতে ধোঁয়া, ধুলো এইগুলো বাচ্চার কাছে না থাকে, তাহলেও কিন্তু অনেকটা আমরা এই ঠান্ডা লাগাটাকে আটকাতে পারবো। তো আশা করি আজকে বোঝাতে পারলাম যে কি কি কারণে বাচ্চার ঠান্ডা লাগে আর আমরা কি কি করতে পারি, আর কোন কোন ব্যাপারগুলোতে বাচ্চার ঠান্ডা লাগে না, এটা শুধুই মিথ। তো আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব উত্তর দিতে। তাছাড়া ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করো, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।